এখানে এখন জাস্ট নেক্সট লেভেলের বৃষ্টি হলো। তো আমি আরুষকে খাওয়াচ্ছিলাম, এমন বৃষ্টি হয়েছে না যে জানলার ফাঁক ফাঁক দিয়ে এসির যে উপরে পয়েন্টটা আছে ওখান দিয়েও পুরো জল এসে আমার ঘরেও একদম যাচ্ছে তাই অবস্থা করে দিয়েছে। এত উপরেও মানে কীভাবে যে জলটা ঢুকলাম তো বুঝতে পারছি না। এবার আমরা একটা নৌকা বানিয়েছি, এই যে আমরা ভাবছি যে নিচে যাই ভাসিয়ে আসি। আমি সাধারণত বৃষ্টি হলে নৌকা নিয়ে একটা করে একে নিয়ে আসি ভাসাতে। এবার নিচে এসেছি আর নিচের যে জলের পরিমাণটা আমি আশা করিনি, চলো তোমাদের দেখাচ্ছি, তোমরাও অবাক হয়ে যাবে। দেখো বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, প্রচুর জল, প্রচুর জল, পা দিলে বোঝা যাবে প্রচুর জল। একটু পরে অবশ্য থাকবে, একটু পরে থাকবে না অবশ্য, এখনই এই যে ম্যানহোলগুলো দিয়ে বের করে দেবে। ওখানে দেখাচ্ছি তোমাদের, চলো। পুকুর আছে না ওই সাইডটাতে, এটা আমাদের ফ্ল্যাট 9 নম্বর, আর এই যে পুকুরটা ওই সাইডে। আর এখানে জলটা জাস্ট দেখো, আমি ভিজে যাচ্ছে, কিছু করার নেই, চেঞ্জ করে নিতে হবে। এত জল আমি শেয়ার না করে থাকতে পারলাম না। পুরো এখানে একটা বাগান আছে, ভরে গেছে, এই যে আমার সব ভিজে না। আরও কত জল পাপা, কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। পুরো পার্ক ভরে গেছে পাপা, চল দেখে আসি। পুরো পার্ক ভরে গেছে এখান দিয়ে জল। পাপা কত জল, পুরো পার্ক ভরে গেছে জলে, পুরো পার্ক ভরে গেছে পাপা, পুরো পার্ক ভরে গেছে। দেখছিস কি অবস্থা বাবা, পুরো এখানটা বোঝাই যাচ্ছে না কি অবস্থা। পাপা নৌকা চলে যাবে, স্রোতের মতো জল যাচ্ছে, পুরো স্রোতের মতো দিকে জল যাচ্ছে পুরো। আচ্ছা একটা পুকুর আছে, পুকুরটা ঘিরে দেওয়া হয়েছে, তবু এত জল কেন কে জানে। যার পাপা এতটি জলে পা দিই।